গত 5 দিন ধরে ফ্লোরিডা না, আমি ঠিক জানি না, আমি যেখানে আছি সেখানে বৃষ্টি হচ্ছে। সো বিকালের জন্য আমরা বাইরে থেকে পাপড়ি চাট অর্ডার করেছিলাম। আর রাতের ডিনারের জন্য ভাবি করলো হচ্ছে চিকেন উইংস। তার আগে সালাদটা রেডি করে নিচ্ছে। সেই জবরদস্ত হয়েছে সালাদ। আর এটা হচ্ছে চিকেন উইংসের জন্য বাটার অ্যান্ড পার্সলি পারমেসান চিজের একটা ড্রেসিং। চিকেন উইংস রেডি। এখন এই ড্রেসিংটা দিয়ে চিকেন উইংসটা টস করে নিবে। তো রেডি হয়ে গেল আমাদের আজকের ইয়ামি ইয়ামি চিকেন উইংস। সত্যি দারুণ মজা হয়েছিল। এই তো আমাদের ডিনার রেডি। নান, রায়তা, উইংস, কারহাই গোস্ত। অনেক সুন্দর ছিল আজকের দিনটা। অনেক অনেক এনজয় করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।